Hello everyone, I'm Sarvikun Vishmala and welcome back to my channel. I'm back with another brand new food vlog. এবং আজকে আমি চলে এসেছি গুলশান বিয়ন্ড বাফেটে ডিনার করার জন্য এবং এটার লোকেশন হচ্ছে 7th ফ্লোর বিয়ন্ড বাফেট গুলশান পিঙ্ক সিটি শপিং সেন্টার 15 গুলশান এভিনিউ ঢাকা। এই বিয়ন্ড বাফেটের অনেকগুলো আউটলেট আছে। আমরা এসেছি গুলশান আউটলেটে, এটা মিরপুর 12, 11 এখানেও আউটলেট আছে, আরও আউটলেট আছে এবং এখানকার ফুডগুলো অনেক মজা। এখানকার ডেজার্ট, পুডিং, কেক, স্যুপ, ফ্রাইড রাইস, পাস্তা, চাউমিন এবং আরও অনেক কিছু। বাফেট লাউঞ্জে গুলশান আউটলেটে পার পারসন প্রাইস হচ্ছে 1650 অ্যান্ড মিরপুর আউটলেটে আরেকটু কম পড়বে প্রাইস। আপনারা চাইলে এখানে আপনাদের সিট বুক করে নিতে পারেন, রিজার্ভ করতে পারেন, অথবা আপনারা নর্মালি যেও খেতে পারেন। এবং এখানে হচ্ছে আপনারা বিভিন্ন ফ্যামিলি গ্যাদারিংস, ফ্রেন্ডসদের সাথে যেতে পারেন এবং বার্থডে সেলিব্রেশনও করতে পারবেন। ট্রাস্ট মি, এখানকার প্রত্যেকটা খাবার অনেক মজার। পিৎজা, দেন সুশি, রোল, দেন কাচ্চি, দেন স্পেশালি ডেজার্ট আইটেমগুলো অনেক বেশি মজার। এখানকার কেক, ওয়াফেল অ্যান্ড এখানকার ফুচকাগুলো অনেক বেশি টেস্টি। এখানে আপনারা আনলিমিটেড ডেজার্ট আইটেম, আনলিমিটেড ফুড আপনারা এখানে পেয়ে যাবেন এবং এখানকার প্রত্যেকটা খাবার অনেক মজার। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটা পারফেক্ট জায়গা। এবং এখানকার স্পেশাল হচ্ছে লাইভ ডোসা। এখানে ডোসাও পাওয়া যায় অ্যান্ড এখানকার আপনাকে লাইভ মানে আপনার সামনে একদম ডোসা বানিয়ে দিবে এবং বিভিন্ন কাবাব দিবে। এখানে অনেক ধরনের কাবাব পাওয়া যায় এবং এখানে আপনারা হচ্ছে আইসক্রিমও খেতে পারবেন এবং এখানে কিছু ছোট ছোট ছবি তোলার স্পটসও আছে। এখানে আপনারা ছবিও তুলতে পারবেন অনেক সুন্দর সুন্দর। তো আপনারা যারা যারা এখনও বাফেট লঞ্চ ভিজিট করেনি তারা অবশ্যই ভিজিট করবেন অ্যান্ড ইটস আ ওয়ার্থ ইট। অ্যান্ড এখানকার প্রতিটা খাবার অনেক মজার, সো ইউ শুড ট্রাই। So that's all for today's video. Thanks for watching. If you like this video, please give a like, share and subscribe to my channel. Thanks for watching. Bye bye.